একটি দাঁত কাক বেশি সুখী ছিল। বড় বড় গাছের ডালে ঘুরে বেড়াত, গাছেই বাসা বেঁধে বাস করত। তার মনে ড্যামাকো ছিল খুব, কালো হলেও তার গা খুব চকচকে, তাই সাধারণ পাতি কাকদের সাথে সে মেশে না। একদিন এক রাজহাঁসকে দেখে তার মন খারাপ হয়ে গেল। রাজহাঁসটা কি সাদা ধবধবে, জলের উপর সাঁতার কেটে বেড়ায়। দাঁত কাকটা ভাবতে লাগল যে জলে রাজহাঁস সাঁতার কাটে, হয়তো সেই জলে কোন জাদু আছে। সেই জাদুর ফলেই ওদের গায়ের পালক হয়েছে এত সাদা। সে তখন গাছের বাসা ছেড়ে দিয়ে জলে এসে নামল। মনে মনে ঠিক করল ওই রাজহাঁস যা খায় তাই সে খাবে। রাজার যেভাবে চলাফেরা করে সেভাবেই সে চলবে। একদিন সে জলে ডুব দিয়ে পালকের কালো রং মুছে ফেলতে চাইল। বারবার ডুবে ও সেই রং দূর হল না। তবু সে রোজ জলে চান করতে লাগল। ঘাসে ও পাথরে গা ঘষতে লাগল যাতে কালো রংটা মুছে যায়। হায় হায়, কালো রংটাও গেল না, সাদা ও হল না, শরীরটা আরো কাদাকার হয়ে গেল। নিজের যা খাবার তাও সে খায় না, রাজহাঁসের মতো খায় শুধু জল। তার ফলে শরীরও শুকিয়ে যেতে লাগল। তারপর একদিন মরে গেল তার কাকটা। এই গল্পটা থেকে আমরা একটা শিক্ষা পেলাম যে কয়লা বারবার ধুলে ও কালোই থাকে। হ্যালো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আমি জানি গল্প তোমাদের নিশ্চয় ভালো লেগেছে। তাহলে কি করতে হবে? চ্যানেলটিকে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও এবং তোমার চেনা পরিচিতদের সঙ্গে গল্পটি শেয়ার করে দাও।